ভেতরটা ক্লিন করে নিলাম। এই বোল্টগুলো 3খানা বোল্ট থাকে, খুলে নিলাম। আর ভেতরটা ক্লিন করা এখন যাবে না, পুরোপুরি ওয়াশ করার পরেই ক্লিন হবে যা নোংরা আছে। এবার দেখো পুরো পরিষ্কার, ভেতর অবধি পরিষ্কার পুরো। আর আজকে আমার ডমিনার 250টার চেন ক্লিনিং করব। তো আগেও করেছি অনেকবার, তখন ভিডিও বানানো হয়নি। তারপর আজকে ভাবলাম একটা ভিডিও বানাই, তোমাদেরকে দেখাই কীভাবে চেন ক্লিন করি, কীভাবে চেন লিউব করি সেটা দেখাবো। আর আজকে ফার্স্ট টাইম চেনের সামনের স্পকেটের যে কভারটা হয় ওটা খুলে ক্লিন করব, কারণ ওর মধ্যে অনেক নোংরা জমে গেছে, এই ছিটে ছিটে ওইগুলো নোংরা ধরে ধরে একটা স্লাজের মতো হয়ে গেছে। তো ওটাই আজকে ক্লিন করব। তো গাড়িটা বার করেছি আমি, তো চলো দেখাই। তারপর গাড়িটা ধুতে নিয়ে যাব, ধুয়ে এসে তারপর লিউব করব। তো চলো গাড়ির কাছে। তো এই যে আমার গাড়ি, এই যে গাড়ির সামনের স্পকেটের চেন কভারটা, এই যে এটা খুলে তারপর আজকে ভেতরটা পুরো ক্লিন করব। ওপর দিয়ে অনেকবার লিউব করেছি, ক্লিন করেছি চেন। তো এটা ক্লিন করব, তারপর গাড়িটা বসে দেবো। তো চলো কীভাবে কী করি সেটা তোমাদের দেখাই। এবার বার করবো কভারটার অবস্থা দেখো। তোমরাও আজকে দেখো, আর আমিও ফার্স্ট টাইম দেখবো আজকে। এই দেখো ভেতরটার অবস্থা দেখো, আর কভারটার অবস্থা দেখো, পুরো স্লাজের মতো জমে ভর্তি হয়ে গেছে। আর এটা হলো ভেতরের অবস্থা। পরিষ্কার করাটাই বেটার, এর থেকে বেশি নোংরা হলে প্রবলেম হওয়ার চান্স থাকে। তো এবার যাব ওয়াশিংয়ে গিয়ে পুরো ক্লিন করে তারপর চেনটাকে পুরো লিউব করে নেব। ব্যাস, এখন নিশ্চিন্ত কয়েকদিন। তো এখন চেন কভারটা খুলে নিয়েছি, চেন কভারটা খুলে ওটাকে ক্লিন করে নিয়েছি। দেখো চেন কভারটা ক্লিন হয়ে গেছে, রোদে দেখো অন্ধকার আসছে না, ভেতরটা ক্লিন করে নিলাম। এই বোল্টগুলো 3খানা বোল্ট থাকে, খুলে নিলাম। আর ভেতরটা ক্লিন করা এখন যাবে না, পুরোপুরি ওয়াশ করার পরেই ক্লিন হবে যা নোংরা আছে। তো চলো গাড়িটা এবার ধুতে যাই। আর এখানে আমার গাড়ি চলে গেছে প্রায় 5673 কিলোমিটার, 5673। আজকে আমার ফার্স্টের স্পকেটের চেন কভার খুলে পরিষ্কার হবে। তো আজকে ফার্স্ট সামনের স্পকেটটাও পরিষ্কার হবে। এতদিন পুরো চেন পরিষ্কার করেছি। তো চলে এসছে আমার গাড়ি ওয়াশ করাতে, ওখানে আমার গাড়ি উঠে গেছে ওয়াশের জায়গায়। তো সামনের চেনে স্পকেটটা একটু ডিজেল মেরে দিয়েছি, আর এবার ধোবে। লাঞ্চ টাইম ছিল বলে একটু দেরি হলো, এবার ধুপ তারপর দেখাচ্ছি। আর আমি সাথে করে মাইক্রোফাইবার ক্লথটা নিয়েছি, ধোয়ার পর মুছতে কাজে লাগবে। আমার ধোয়ার কাজ চালু হয়ে গেছে। গাড়ি ওয়াশ কমপ্লিট, দেখতে পাচ্ছ তো চকচক করছে নতুনের মতো, পুরো কমপ্লিট। অনেক দিনের নোংরা আজকে বেরোলো। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে তারপর চেন স্পকেটটা লিউব করি, চেনটা লিউব করি। তো তারপর রেডি গাড়ি। এখন চলে এসেছি গাড়ি নিয়ে, দেখতে পাচ্ছ ওখানে গাড়ি। এবার চেন স্পকেটটা এবার দেখো পরিষ্কার হয়ে গেছে, পুরো পরিষ্কার হয়ে গেছে। মুছে নিই তেলটা, তারপর চেন লিউব করবো। ব্যাস কাজ শেষ। নিজে থেকে করলে একটা আলাদাই স্যাটিসফ্যাকশান থাকে, তাই জন্য নিজে থেকে করা, নাহলে তো বাইরে থেকে আধ ঘন্টার মধ্যে হয়ে যেত, কিন্তু নিজে থেকে করলে এটাই 2.5 ঘন্টা 3 ঘন্টা লেগে যায়। নিজে থেকে করলে একটা স্যাটিসফ্যাকশানটাই আলাদা। তো তাই নিজে থেকেই করি, আমি যতটা হয় চেষ্টা করি। এবার এই কভারটা লাগাবো, একটু পুছে টুছে নিই,
কভারটা লাগিয়ে তারপর চেনটা লিউব করব, সেটা তোমাদের দেখাচ্ছি কেমনভাবে করি। এবার দেখো পুরো পরিষ্কার, ভেতর অবধি পরিষ্কার পুরো। আর আগে মানে এখানটা অবস্থা খারাপ ছিল, আর এখানটা পুরো মানে স্লাজের মতো জমেছিল, তো অনেকটা মানে 90% পুরো ক্লিন হয়ে গেছে। এটা লিউব করতে হবে কারণ একটা নাহলে চেনে একটা আওয়াজ দেখা দেয়। সাইডটা লিউব করব, তারপর কভারটা লাগাবো, তারপর পুরো চেনটা লিউব করতে হবে। তো ভাবছি চেন কভারটা না লাগিয়ে এই সাইড দিয়ে লিউব করে দিই। চেনটা আস্তে করে চাকাটা ঘোরাবো, এটা রোটেট হবে, তারপর এখান দিয়ে আস্তে আস্তে করে লিউব করে দেবো। চাকাটা রোটেট করব, আর ওই সাইডটা আমি কাঠ লাগিয়ে একটা তুলে রেখেছি, চাকা রোটেট করলে এই সাইডটাও রোটেট হবে। চেনের এগুলোয় রিংগুলোয় আস্তে আস্তে লিউব করে দেবো। এটা আমি ইউজ করি হলো গিয়ার অয়েল ইউজ করি, এর মধ্যে গিয়ার অয়েল আছে, গিয়ার অয়েলটাই আমি লিউব হিসাবে ইউজ করি, বেস্ট আমার রেজাল্ট দেয়। চেন লিউবে ইউজ করেছি আমি, চেন স্প্রে যেটা ওটা ইউজ করেছি, কিন্তু ওটার রেজাল্ট থেকে আমার এই গিয়ার অয়েলের রেজাল্টটা বেশি মানে ভালো লাগে, মানে অনেক দিন থাকে, ধরে থাকে মানে চেনটা। তো এখান দিয়ে রোটেট করি, আর তারপর এখানে আস্তে আস্তে লিউবটা করে নিই পুরোপুরি, তারপর তোমাদের দেখাচ্ছি। এখানে আমার চেন লিউব করা কমপ্লিট, দেখতে পাচ্ছ। তো এটা হলো সামনের স্পকেটটা, পুরো লিউব কমপ্লিট। বেশি গাদা গাদা লিউব দেওয়ার দরকার নেই, যেই রিংগুলো আছে এই রিংগুলোর উপরে দিলেই কাজ তোমাদের হয়ে যাবে। এখানে আমার সব কাজ কমপ্লিট গাড়ির, দেখতে পাচ্ছ পরিষ্কার হয়ে গেছে। চেন লিউব কমপ্লিট, চেন লিউবও কমপ্লিট, সামনে স্পকেটের কভারটা লাগিয়ে দিয়েছি। তো চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য রাইড সেফ, রাইড করলে হেলমেট নিশ্চয়ই পরবে, সেফলি রাইড করবে। আর এটা একটা ইনফরমেটিভ ভিডিও ছিল, তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে কমেন্টে নিশ্চয়ই জানাবে। আর তোমরা কে কেমনভাবে চেন লুপ করো সেটাও আমাকে কমেন্টে নিশ্চয়ই জানাবে। তো চলো আমি কীভাবে চেন লুপ করি আজকে দেখিয়ে দিলাম, তোমাদেরও আশা করি হেল্প হবে। ব্লগটা যদি ভালো লেগে থাকে ব্লগটাকে লাইক, শেয়ার আর কমেন্ট করে দিও, চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও। চলো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই বাই।